আপনি কি সবসময় ঠান্ডা, কাশি, জ্বর, ফুসফুসে ইনফেকশন এরকম ধরনের রোগে ভোগেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই কার্যকরী হতে চলেছে। আজকে যে রেমেডিটি আমি তৈরি করব সেটা আপনি একদিন তৈরি করে টানা 7 দিন খেতে পারেন অথবা প্রতিদিন তৈরি করেও খেতে পারেন। একটা পাত্রের মধ্যে 3 কাপ জল নিয়ে জলটাকে ফুটতে দিতে হবে। অন্যদিকে 7 থেকে 8টা তেজপাতা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর 1 ইঞ্চ মতো আদা পাতলা স্লাইস করে এরকম ভাবে কেটে নিতে হবে। আর তার সঙ্গে দিয়ে দিতে হবে 7 থেকে 8টা ফুল সমেত লবঙ্গ। জলটা যখন ফুটে উঠবে তখন সমস্ত উপকরণগুলো জলের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। তারপর এগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। 3 কাপ জল যেন 1.5 কাপ জলে পরিণত হয়। কোল্ড অ্যালার্জি, হাঁচি, কাশি, ঘুসঘুসে জ্বর, শরীরে ব্যথা, মাথা ব্যথা এই ধরনের সমস্ত রোগের নিরাময় আপনি করতে পারবেন এই রেমেডিটি থেকে। 3 কাপ জল যখন ফুটে ফুটে 1.5 কাপ জলে পরিণত হয়ে যাবে তখন একটা কাঁচের পাত্রের মধ্যে এটাকে ছেঁকে নিতে হবে এবং একটা ঢাকনা দিয়ে এটাকে ফ্রিজের মধ্যে ঢেকে রেখে দিতে হবে। এটা আমি 7 দিনের জন্য তৈরি করে রাখছি। আপনারা চাইলে প্রত্যেক দিন তৈরি করেও খেতে পারেন। এই রেমেডিটি টানা 7 দিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে 1 গ্লাস গরম জল খাওয়ার পর এই রেমেডিটি খেতে হবে। একটা কাঁচের গ্লাসের মধ্যে হাফ কাপ এই রেমেডিটি নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব 1 চামচ নির্ভেজাল মধু আর দিয়ে দেব হাফ কাপ মতো উষ্ণ গরম জল। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে 1 গ্লাস উষ্ণ গরম জল খাওয়ার পর বাসি মুখে এই রেমেডিটি সেবন করতে হবে। টানা 7 দিন যদি এই রেমেডিটি খেতে পারেন তাহলে আপনার বুকে বছরের পর বছর ধরে জমে থাকা কফ, কাশি এমনকি ফুসফুসের ইনফেকশন থেকে আপনি মুক্তি পেতে পারেন। এই উপকরণটি সেবন করে আমি নিজে ব্যক্তিগতভাবে খুবই উপকার পেয়েছি। তাই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।